সাল্লাম। আজকে হঠাৎ করেই আসলে আমি যখন ওয়াশিং মেশিনে একটা দিলাম আর কি, কাপড় ধুতে দিয়েছি, কারেন্ট ছিল না তো, লোডশেডিং চলতেছে, এই কারণে যেটা হয়েছে আমি ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিলাম। তো এখন দেখি সাডেনলি E11, তার মানে ইরো নাম্বার 11 এই সমস্যাটি দেখাচ্ছে। তো আমি প্রথমে একটু কনফিউজ রেখেছিলাম যে আসলে E11টা কি। তো এটা সলভ করার জন্য আমি তাদের ম্যানুয়াল বইটা খুঁজে বের করলাম। ম্যানুয়াল বইয়ে দেখেন এখানে E11 মানে পানি নাই, ঠিক আছে, পানি লাইন চালু আছে কিনা, ইনলেট পাইপ জ্যাম হয়েছে কিনা বা ফিল্টার জ্যাম হয়েছে কিনা, এইসব ব্যাপার দেখতে হবে। আচ্ছা, সমস্যাটি সমাধানের জন্য সুনিশ্চিত করার পর স্টার্ট পজ বাটনটি প্রেস করুন। আচ্ছা, তাইলে আমরা একটু চেক করে দেখি যে আমার এখানে পানি আছে কিনা। আমি দেখতে পাচ্ছি পানি আছে, তখন আসলে পর্যাপ্ত পানি ছিল কিনা আমি শিওর না। তো এখন আমরা আবার এটা স্টার্ট পজ বাটনে প্রেস করি, দেখি আসলে কি হয়। স্টার্ট পজ বাটনটা নিচেই দেখি 31 মিনিটে যে আবার চালু হচ্ছে। এখন দেখা যাক এটা কি চালু হয় কিনা, কি সমস্যা করে বিষয়টা দেখি। তো আসলে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যই হলো যে আপনার যদি কখনো বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হন এটা ওয়াশ করতে যেয়ে বা এই টাইপের কোনো কিছুতে, তাহলে বেটার হয় যে তাদের ম্যানুয়ালটা বের করে আপনি একবার চেক করে নেন যে কী ধরনের সমস্যা হচ্ছে। সো এখন আমি দেখতে পাচ্ছি এখনও আসলে স্টার্টিং হয় নাই, হ্যাঁ হয়েছে। এখন আমি দেখতে পাচ্ছি যে নিচে এটা ঘোরা শুরু করে দিয়েছে। সো আই থিঙ্ক যে এটা এখন কাজ করা শুরু করেছে। তো এই ভিডিওটি আশা করি আপনাদের কাজে আসবে। তো আপনারা যদি ভিডিওটি কাজে এসে এতক্ষণ কষ্ট করে দেখলেন, এজন্য সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটিতে অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে আবার একবার ধন্যবাদ। আর সাবস্ক্রাইব না করে থাকলে এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন।